ময়দানের ঘাস চিরে খড়খড় করে এগিয়ে চলা, শেষ বিকেলের ফুরফুরে হাওয়া মেখে নির্দিষ্ট গন্তব্যে টুক করে নেমে একবার তাকিয়ে দেখা। দুলতে দুলতে সে চলে গেল। কলকাতায় সে সময় ট্রাম সভ্যতার স্বর্ণযুগ। বিবাদীবাগের ভিড়ে ঠাসা বাস হইচই চেঁচামেচি ঠেলে রাজপথে নির্দিষ্ট করে দেওয়া গণ্ডিতে সে চলত নির্বিকারে। বাসের তীব্র হর্ন শব্দের কোলাহলের মধ্যেও তার রাজকীয় গম্ভীর ঠং ঠং আওয়াজ। মানুষ দিব্যি বুঝত ট্রাম আসছে। তার সমস্ত চেহারায়, চালচলনে, ব্যবহারে এক আলাদা আচরণ তফাৎ করে দিত অন্যদের সঙ্গে। আর কোনো পরিবহনে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস নেই। বলা যায় ট্রাম সড়ক পথের ট্রেন। এখনো সে আছে কলকাতায়। এই তীব্র দূষণের আকাল সময়ে পরিবেশ বান্ধব এই গণপরিবহন কলকাতার বুকে ছুটে চলেছে ১৫০ বছর ধরে। কলিকাতার গ্রামের গানে নিশ্চিন্তি মনে প্রাণে, ছোলা ভাজা হাতে লইবা, কোনো টেনশন নাই এখানে। হাসি মুখে বসো গো কন্ডাক্টর মশাই, খোলা ময়দান বাতাসে লাগে না কিছু মন্দ, আহা কি আনন্দ। ট্রাম চলেছে ভাই, ঢিক্কির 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 ট্রাম চলেছে ভাই, ঢিক্কির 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 ট্রাম চলেছে ভাই। দেখো, একটা সময় ছিল যখন কলকাতার ছবি যদি কোনো বাচ্চাকে আঁকতে বলা হতো, যেমন শান্তিনিকেতন আঁকতে গেলে একজন বাউল বাচ্চা আঁকবেই বোঝাতে শান্তিনিকেতন, সেরকম একটা ট্রাম সে বাচ্চা আঁকতো। মানে ট্রাম আঁকাটা আমাদের পক্ষে সোজাও তো ছিল, একটা বাক্স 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 একটা অ্যান্টেনা দিয়ে দিলে, ওপরে কিছু তার রেখে দিলে, তার মানে বোঝা গেল এটা কলকাতা। হ্যাঁ, তো ট্রাম একটা আমাদের বিরাট নস্টালজিয়া। এই ট্রামের জানলার পাশে একটা সিট পাওয়া, সেইটা তো একটা দুর্দান্ত ব্যাপার ছিল। 1867 সাল অ্যাক্ট 9 অনুযায়ী তখন কলকাতার পৌর এলাকার প্রশাসনিক ক্ষমতায় দ্য জাস্টিসেস অফ পিস শীর্ষক আধিকারিকবৃন্দ। প্রথম ট্রাম চালু করার উদ্যোগ তাঁদেরই। 1870 সালে ভারত সরকারের সহযোগিতায় গতি পায় ব্যবস্থাপনা। সেই সময় জলপথ পরিবহনের অন্যতম প্রধান মাধ্যম ছিল হুগলি নদী। অধিকাংশ বাণিজ্য কেন্দ্র এবং গুদাম ছিল এই নদী তীরে। তাই শিয়ালদহ স্টেশনে আসা পণ্যের অবধারিত গন্তব্য ছিল হুগলি নদী। তাই বাধ্য হয়েই জাস্টিসেস অফ পিস ট্রামওয়ে প্রচলনের পরিকল্পনা করেন। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের সমীক্ষায় দেখা যায়, স্ট্র্যান্ড রোড এবং ভবানীপুর পর্যন্ত ট্রাম চললে তা হবে যথেষ্ট সাশ্রয়ী। প্রসঙ্গত উল্লেখ্য, হাওড়া স্টেশন থেকে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের মাধ্যমে যে পণ্যগুলি ভারতের বিভিন্ন প্রান্তে পাঠানো হতো, সেগুলির পরিবহনও এর ফলে সহজতর হয়ে যায়। সেই সময়ের প্রাদেশিক সরকারের সঙ্গে পরামর্শ করে জাস্টিসরা একটি কমিটি গঠন করেন। শেষ পর্যন্ত তারা প্রস্তাব দেন, শিয়ালদহ থেকে বউবাজার হয়ে হুগলি নদী তীরবর্তী অংশ পর্যন্ত ট্রাম লাইন পাতা হোক। সেই সঙ্গে উত্তরে আর্মেনিয়ান ঘাট হয়ে আহিরিটোলা পর্যন্ত এবং সেখান থেকে শোভাবাজার হয়ে চিতপুর ব্রিজ পর্যন্ত ট্রাম লাইন পাতা হোক। প্রাথমিক পর্যায়ে ১ লক্ষ টাকার অনুমোদন পাওয়া যায়। যদিও ট্রাম লাইন তৈরির কাজ শেষ হলে খরচ দাঁড়ায় প্রায় ১.৫ লক্ষ টাকা। 1873 সালের 24শে ফেব্রুয়ারি সূচনা হয় ট্রাম যাত্রার। শিয়ালদহ থেকে বৈঠকখানা, বউবাজার স্ট্রিট, ডালহৌসি স্কোয়ার, স্ট্র্যান্ড রোড হয়ে আর্মেনিয়ান ঘাট টার্মিনাস পর্যন্ত 2.4 মাইল পথে শুরু হয়
প্রথম ঘোড়ায় টানা ট্রাম পরিষেবা। প্রতিটি ট্রামের জন্য বরাদ্দ ছিল 2টি করে অস্ট্রেলিয়ান ওয়েলার ঘোড়া। উদ্বোধনের দিন পথে নেমেছিল একটি প্রথম শ্রেণী ও 2টি দ্বিতীয় শ্রেণীর ট্রাম। পণ্য পরিবহনের জন্য এত আয়োজন হলেও প্রথম দিন থেকেই যাত্রী পরিবহনও যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছিল। সমকালীন সংবাদপত্র ইংলিশম্যানের প্রতিবেদন বলছে, ট্রামের প্রথম শ্রেণী প্রায় ফাঁকা থাকলেও দ্বিতীয় শ্রেণী ছিল উৎসাহী জনতার ভিড়ে ঠাসা। কিন্তু কয়েক মাসের মধ্যে দেখা যায় মাসিক 500 টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছেন কর্তৃপক্ষ। 1873 সালের 20 নভেম্বর তাই বন্ধ হয়ে যায় তার পথ চলা। সিদ্ধান্ত নেওয়া হয় ট্রাম লাইন সহ সমগ্র পরিকাঠামো বিক্রি করে দেওয়া হবে জনৈক ম্যাক অ্যালিস্টার সাহেবের কাছে। স্কুল থেকে বেরিয়েছি, যেহেতু স্কটিশ চার্চ কলেজের স্কুলের সামনেই ট্রাম লাইন, আর তার উল্টো দিকের পাড়াটা আমার পাড়া, তার ফলে সেখান থেকে বেরোলেই সামনে ট্রাম। ওই করতাম কি, একটা স্টপেজে প্রথম কামরাটায় উঠে পড়তাম, গেটের কাছে ঝুলতাম। টিকিটের কাটার তো পয়সা নেই, কন্ডাক্টর হয়তো সামনের দিকে রয়েছেন, যতক্ষণ না আমার কাছে আসছেন গেটের কাছে যেতে আরম্ভ করতাম। বেশ খানিকটা চলে যাওয়ার পর কন্ডাক্টরকে যেই দেখতাম কাছাকাছি এসে গেছে, টুক করে নেমে পড়তাম, পরে পেছনের কামরাটায় চলে যেতাম। মানে তখন ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস দুটো ক্লাস ছিল। সেই ফার্স্ট ক্লাস থেকে নেমে সেকেন্ড ক্লাসের গেটে গিয়ে ঝুলতে আরম্ভ করলাম। সেখানেও দেখলাম টিকিট চেয়ে কন্ডাক্টর পেছন দিকে রয়েছেন, তিনি যেই আবার এগিয়ে এলেন টুক করে নেমে পড়তাম, আর সামনে যাওয়ার সাহস পেতাম না। এবং আমার উত্তর কলকাতা বাড়ির একটু আগেই ছিল শ্যামবাজার ট্রাম ডিপো, আর এখন যেখানে থাকি তার পাশেই রয়েছে গড়িয়াহাট ট্রাম ডিপো। সুতরাং বুঝতেই পারছি যে ট্রাম আমাকে কিভাবে, মানে আমার জীবনে ট্রাম না দিলে প্রাণে, এইটা মনে হয়। আর একটা জিনিস আমার খুব মনে হয়, এই ট্রামের এই ওঠানামার সঙ্গে আমার জীবনের ওঠানামাটাও যেন কোথায় যেন মিলে যায়। এই যে দ্রুতগতির ট্রাম থেকে নামা আর দ্রুতগতির ট্রামে ওঠা, এই জীবনের সেই ওঠা পড়াটা, এই যে দ্রুততার সঙ্গে জীবনে ওঠা এবং আবার সেই দ্রুততার সঙ্গে জীবন থেকে নেমে পড়া, এটার সঙ্গে কোথায় যেন আজকে এই পরিণত বয়সে যেন একটা মিল খুঁজে পায়। কলকাতায় ট্রাম পরিষেবা চালু করার পরবর্তী প্রচেষ্টা শুরু হয় 1878 সালে। লন্ডনের 2 উদ্যোগপতি ডিলওয়ান প্যারিস, অ্যালফ্রেড প্যারিস এবং লিভারপুলের ব্যবসায়ী রবিনসন সুটারের পক্ষ থেকে ক্যালকাটা কর্পোরেশনের কাছে ট্রাম চালানোর প্রস্তাব আসে। 1879 সালে তাঁরা কর্পোরেশনের সঙ্গে একটি চুক্তি করেন, যা 1880 সালের অ্যাক্ট 1 দ্বারা কার্যকর হয়। একই বছরে লন্ডনে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি একটি বেসরকারি বিধিবদ্ধ সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করে। প্রাথমিক পর্যায়ে ট্রাম লাইন নির্মাণ, রক্ষণাবেক্ষণ, সিঙ্গল ও ডাবল লাইন পাতা সহ 8টি বিভিন্ন রুটের খসড়া প্রস্তাব দেওয়া হয়। এই 8টি রুট ছিল শিয়ালদহ স্টেশন থেকে বউবাজার হয়ে ডালহৌসি স্কোয়ার, চৌরঙ্গি রোড, চিতপুর রোড, ধর্মতলা স্ট্রিট, স্ট্র্যান্ড রোড, শ্যামবাজার, খিদিরপুর এবং ওয়েলেসলি স্ট্রিট। সিঙ্গল লাইনের রাজস্ব বাবদ প্রতি মাইলে বার্ষিক 2000 টাকা এবং ডাবল লাইনের রাজস্ব বাবদ প্রতি মাইলে 3000 টাকা কর্পোরেশনকে কোম্পানির পক্ষ থেকে প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 1880 সালের 1 নভেম্বর কলকাতা মহানগরীর বুকে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রামের পথ চলা শুরু হয়। ইতিমধ্যে ট্রাম লাইন বিভিন্ন জায়গায় রাস্তা থেকে 2 ইঞ্চি ওপরে উঠে থাকায় পথচারী সহ অন্যান্য গাড়ির অসুবিধা সৃষ্টি করতে থাকে। পরবর্তী 1 দশকের মধ্যে কংক্রিটের রাস্তায় পাথর বসিয়ে ট্রাম লাইনের এই ত্রুটি সংশোধনের প্রচেষ্টা শুরু হয়। 1861 সালের গ্রীষ্মে অত্যুষ্ণ আবহাওয়ায় বেশ কিছু ঘোড়ার মৃত্যু হয়। এই পরিস্থিতিতে 1882 সালের 1 মে চৌরঙ্গি এবং কালীঘাট রুটে ঘোড়ায় টানা ট্রামের পাশাপাশি পরীক্ষামূলকভাবে বাষ্পচালিত ট্রাম চালু করে
ট্রাম কোম্পানি। এই পরিষেবায় ট্রামের গতিবেগ বৃদ্ধি পায়। একই সঙ্গে কালীঘাট মন্দিরের দর্শনার্থীরা উপকৃত হন। কিন্তু ছোটখাটো কয়েকটি দুর্ঘটনার কারণে এই পরিষেবা 1 বছর পর বন্ধ করে দেওয়া হয়। 1895 সালে মোট 19 মাইল ট্রাম রুটে বার্ষিক প্রায় 1,30,000 যাত্রী পরিবহনের জন্য ট্রাম কোম্পানির কাছে ছিল 186টি ট্রাম এবং প্রায় 1000টি ঘোড়া। ঘোড়াগুলি রাখা হতো শ্যামপুকুর, চিতপুর, শিয়ালদহ, কলিঙ্গা, ভবানীপুর এবং খিদিরপুর এই 6টি ডিপোতে। সেই সময় ট্রাম থামার নির্দিষ্ট কোনো স্টপেজ ছিল না। তার পরিবর্তে কিছু স্টেশন বা ঘোড়া বদলের আস্তাবল ছিল, যেখানে ট্রাম যাত্রীদের জন্য জলযোগ এবং ট্রামের জন্য ঘোড়া বদলের ব্যবস্থা ছিল। আমি একেবারে শহুরে লোক, মোটেই পাখির ডাক বা এইসব কলকাকলির সাথে আমার ঘুম ভাঙত না। আমাদের ঘুম ভাঙত ট্রামের ঘন্টির আওয়াজে। 4টের পরে প্রথম ট্রাম বেরিয়ে পড়তো। খুব মজা লাগতো দেখতে যে আমাদের ওই পুরনো কলকাতার ওইসব ময়রারা আগের রাত্রিরের কচুরি জিলিপির টুকরোগুলো যে ছড়িয়ে রাখতো, যেগুলো ভোরবেলা পায়রারা খেত, প্রথম ট্রাম যখন টিংটিং টিংটিং করে যেত তখন পায়রাগুলো শো করে উড়ে যেত মাঝখান দিয়ে। ট্রামটা একটা সিনেমায় তুলে রাখার মতো ছবি আমার চোখের মধ্যে লেগে আছে। সবচেয়ে মজা ছিল নাইট শো দেখে, সুচিত্রা উত্তমের ছবি লুকিয়ে লুকিয়ে নাইট শো দেখে তারপর হাতিবাগানের মোড় থেকে ফাঁকা ট্রামে করে ফেরা। অনেক সময় 11:30-12টার সময় লাস্ট ট্রামে কন্ডাক্টর ঘুমিয়ে পড়লে আমাদের আর টিকিটও কাটতে হতো না। আর খুব এনজয় করতাম আরেকটা ট্রাম রাইড, সেটা হচ্ছে তোমার এই থেকে আমার এসপ্ল্যানেড থেকে ময়দানের ভেতর দিয়ে খিদিরপুর হয়ে বাবার সঙ্গে আলিপুর চিড়িয়াখানায় আমরা ভাই বোনেরা যেতাম। যখন একদম আলিপুর চিড়িয়াখানা পর্যন্ত ট্রাম চলে যেত, সেইটা সেই সবুজ ময়দানের ঘাসের ওপর দিয়ে ট্রামে যাওয়া যে কী মজা ছিল। আমার মনে হয় এরকম একটা অপূর্ব সুন্দর একটা যান, চলাচলের একটা বাহন, এটাকে কেনই বা নষ্ট করে ফেলা হবে, একেবারে তুলেই বা দেওয়া হবে কেন? এটা ঠিকই যে কলকাতার রাস্তাগুলো ছোট ছোট, এখন সেখানে বাস চললে, গাড়ি চললে, ট্যাক্সি চললে আর ট্রামকে সবাই উপদ্রব বলে মনে করতে আরম্ভ করে। প্রায় গণদাবিতেই অনেক জায়গায় ট্রাম উঠে গেছে। তাছাড়া হয়তো আমি ইকোনমিক্যালি জানি না, কিন্তু এখন তো এই পলিউশনে জর্জরিত পৃথিবীতে এরকম একটা পলিউশন ফ্রি একটা যাতায়াতের ব্যবস্থা, এটা কোনো সভ্য দেশ পারলে টিকিয়ে রাখে। 1896 সালে কিলবার্ন কোম্পানি ট্রাম পরিষেবার সামগ্রিক বৈদ্যুতিকরণের জন্য ট্রাম কোম্পানির কাছে একটি প্রস্তাব রাখেন। 1899 সালে বেশ কিছু সংশোধন সহ একটি খসড়া চুক্তি ট্রাম কোম্পানি গ্রহণ করে। এই চুক্তি অনুযায়ী 1902 সালের 9 ডিসেম্বরের মধ্যে কলকাতার অশ্বচালিত ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ ঘটানোর জন্য এবং যাবতীয় 3 ফুট 0.3 ইঞ্চির মিটার গেজ ট্রাম লাইনকে 4 ফুট 8.5 ইঞ্চির স্ট্যান্ডার্ড গেজ লাইনে রূপান্তরিত করার জন্য ট্রাম কোম্পানি প্রতিশ্রুতিবদ্ধ হয়। শেষ পর্যন্ত কিলবার্ন কোম্পানির পরিবর্তে ট্রাম বৈদ্যুতিকরণের বরাত পায় ডিক কার অ্যান্ড কোম্পানি। 1902 সালের 27 মার্চ কলকাতার প্রথম বৈদ্যুতিক ট্রাম চলে খিদিরপুর রুটে। একই বছরে 14 জুন প্রথম বৈদ্যুতিক ট্রাম চলে কালীঘাট রুটে। ধীরে ধীরে 1902 সালের 19 নভেম্বরের মধ্যে সব কটি রুটে অশ্বশক্তির বদলে বৈদ্যুতিক ট্রাম পরিষেবা শুরু হয়ে যায়। 1902 সালে নোনাপুকুর সেন্ট্রাল ওয়ার্কশপ তৈরি হয়। 1903 থেকে 1910 সালের মধ্যে বৈদ্যুতিক ট্রাম পরিষেবার সম্প্রসারণ হয় টালিগঞ্জ, বেলগাছিয়া, বাগবাজার, রাজাবাজার, মোমিনপুর সহ বেহালা রুটে। প্রসঙ্গত উল্লেখ্য, প্রথম যুগের বৈদ্যুতিক ট্রামগুলি এ থেকে আই ক্লাস নামে পরিচিত ছিল। প্রাথমিক পর্যায়ে ট্রাম পরিষেবার জরুরি বিদ্যুৎ সরবরাহ হতো হাওড়া ও নোনাপুকুরের 2 বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে। কেন্দ্র দুটি বন্ধ হওয়ার পর 1927 সালে ট্রাম কোম্পানি ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন 6000 ভোল্ট এসি বিদ্যুৎ শক্তি কিনে তাকে 550 ভোল্ট ডিসি বিদ্যুৎ শক্তিতে পরিণত করে 8টি সাবস্টেশনে বন্টন করতে শুরু করে। সেজন্য প্রয়োজন হয়েছিল 80 মাইল দীর্ঘ ওভারহেড তার এবং 150 মাইল দীর্ঘ ভূগর্ভস্থ কেবল লাইন।
বৈদ্যুতিকরণের ঠিক পরেই কলকাতা প্রথমবারের জন্য শ্রেণী ব্যবস্থার সাক্ষী হয়। একই কামরায় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর প্রচলন হয়। এরপর কয়েক বছরের মধ্যে ট্রাম রুট প্রসারিত হয় হাওড়া পন্টুন ব্রিজ জাংশন থেকে অধুনা মহাত্মা গান্ধী রোড হয়ে সরাসরি শিয়ালদহ স্টেশন পর্যন্ত। পন্টুন ব্রিজের উপর দিয়ে হাওড়া স্টেশন পর্যন্ত ট্র্যাক বানানো সম্ভব হয়নি। 1902 সালে নোনাপুকুর সেন্ট্রাল ওয়ার্কশপ তৈরি হয়। নোনাপুকুর যেহেতু ট্রামের কর্মশালা, নোনাপুকুরে ট্রামটা কীভাবে চলবে তার পরিকল্পনা, ট্রামটাকে কীভাবে জীবিত রাখা হবে তার পরিকল্পনা, ট্রামটাকে কী করে রক্ষণাবেক্ষণ করা হবে তার পরিকল্পনা আমরা প্রত্যক্ষ করেছি। এবং আমার ব্যক্তিগত জীবনে এই প্রত্যক্ষ কাজ করতে গিয়ে অভিজ্ঞতা হয়েছে যে মাসে 12টা গাড়ি রিনোভেট, আমাদের মানে শিল্পের ভাষায় রিনোভেট বলি আমরা, কিন্তু পুনরুজ্জীবন, ট্রাম একটা লাইফ চলে যাওয়ার পর সেই লাইফটাকে আবার ইনজেক্ট করা, নতুনভাবে যুক্ত করা, এই যে বিষয়টা, এই বিষয়টা 12টা গাড়ি তৈরি হতো মাসে, তার সাথে অন্যান্য হাফ পেন্টিং, কোয়ার্টার পেন্টিং। এবং তখন প্রায় ট্রামে 320-330টা ট্রাম গাড়ি প্রতিদিন কলকাতা শহরে চলতো। এবং ট্রামের উপর কলকাতার যাত্রী, মানে বিশেষ করে কলকাতার যাত্রী এবং বিশেষ করে কলকাতার পিছিয়ে পড়া অংশের মানুষ, যারা আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষ, তারা প্রচণ্ডভাবে নির্ভরশীল ছিলেন। এবং তারা সকালে কোথায় বেরোতে হবে, সেই গঙ্গা স্নান থেকে আরম্ভ করে হাওড়াতে ট্রেন ধরতে যেতে হবে, এখনকার মানুষ ট্যাক্সি বা অন্যান্য বিষয়ের উপর নির্ভরশীল হয়ে থাকে, কিন্তু তখনকার মানুষ কলকাতা শহরের মানে শিয়ালদায় বা ট্রেন ধরতে হবে ট্রাম, হাওড়ায় ট্রেন ধরতে হবে ট্রাম, গঙ্গা স্নান করতে হবে ট্রাম, এবং কলকাতার একটা অংশের মানুষ তো সকালে তার জীবনটা শুরু হচ্ছে ট্রামে চড়ে গঙ্গার স্নানের মধ্য দিয়ে, এবং নির্দিষ্ট সময়ে ট্রাম। ওই যে বিভিন্ন লেখায় আমরা শুনতে পাই না যে কলকাতার মানুষের দুটো আওয়াজে ভোর হয়, একটা হচ্ছে কাক আর একটা হচ্ছে ট্রামের ঘন্টি। এই ঐতিহ্যকে, এই ইতিহাসকে বহনের অভিজ্ঞতার সাথে আমি যুক্ত ছিলাম। ইতিমধ্যে হাওড়ার কমিশনার এবং ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির মধ্যে 1905 সালে একটি চুক্তি হয়, যাতে হাওড়া শহরে ট্রাম রুট প্রসারণের অনুমতি দেওয়া হয়। সেই চুক্তি অনুসারে হাওড়ায় গঙ্গার অপর পাড়ে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির শাখা প্রসারিত হয়। 1905 সালের জুন মাসে হাওড়া স্টেশন থেকে বাঁধাঘাট পর্যন্ত ট্রাম রুটটি চালু হয়। এই বছরেই বৈদ্যুতিকরণের কাজ শেষ হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, লুপ লাইনের অনুপস্থিতির কারণে হাওড়ায় দ্বিমুখী ট্রাম পরিষেবা শুরু হয়। 1908 সালে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে হাওড়ার শিবপুর পর্যন্ত ট্রাম লাইন পাতার কাজ শেষ হয়। বিংশ শতাব্দীর প্রথম 3 দশকে রাজাবাজার, পার্ক সার্কাস, রাসবিহারী এভিনিউ হয়ে বালিগঞ্জ অবধি ছড়িয়ে পড়ে ট্রাম রুটগুলি। 1920-র গোড়ার দিকেই কলকাতায় বাসের প্রচলন হয়, যা অনায়াসেই ট্রামকে প্রতিযোগিতার মুখে ফেলে। অগত্যা ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিও সেই স্রোতেই গা ভাসাতে বাধ্য হয় এবং কলকাতার বুকে এই প্রথম ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির বাস চলে। 1920 থেকে শুরু করে দীর্ঘ 5 বছর পার্ক সার্কাস থেকে হাওড়া পন্টুন ব্রিজ পর্যন্ত সেই বাস চলে। 1931 সালে ট্রাম কোম্পানি বেশ কিছু আর্টিকুলেটেড রোলিং স্টক ইংলিশ ইলেকট্রিক কোম্পানি থেকে আমদানি করে। এই বিশেষ ট্রামগুলির 2 বা ততোধিক অংশকে নিয়ন্ত্রণ করত একটি নমনীয় সংযোগস্থল। এই ট্রামগুলি পরিচিত ছিল জে এবং কে ক্লাস নামে।
1942 সালে নোনাপুকুর ওয়ার্কশপে তৈরি 14টি এল ক্লাস ট্রাম কলকাতার বুকে পরিষেবা শুরু করে। প্রসঙ্গত উল্লেখ্য, এই বিশেষ ধরনের ট্রামগুলি হাতি গাড়ি নামে পরিচিত ছিল। 85-এ যখন আমি ঢুকলাম, হেড অফিসে আমাকে বলা হলো আমার মানে আমাকে কন্ডাক্টরিতে ভর্তি নেওয়া হলো। পরে আমি দেখলাম কি না, আমি কন্ডাক্টরিতে আমি যেতে চাইছি না, আমাকে ড্রাইভারিতে করিয়ে দিন। স্যারকে বললাম কি ড্রাইভারিতে আমাকে করে দিন। বলে কি কেন ড্রাইভারি করবে? বলে কি ঝামেলা থাকে কন্ডাক্টরিতে, প্যাসেঞ্জার ঝামেলা হয়, সে আমাকে ড্রাইভারটা থাকলে ভালো হয়। আমি নিজের লাইফে ড্রাইভারি আমি চালিয়েছি, ভালো চালিয়েছি, রেকর্ডটাও আমার খুব ভালো ছিল। লাস্ট কার ফার্স্ট কার এই দুটো ডিউটি আমি করতাম। ট্রেনিংয়ের পর আমি খিদিরপুরেই পোস্টিং হয়ে গেলাম। খিদিরপুর যেটুকু আমি থাকতাম, খিদিরপুর পোস্টিংয়ে খিদিরপুরে আমি 22 বছর ট্রাম চালিয়েছি। अगर मान लो हमारा ब्रेक फेल हो गया तो खाली चाबी पीछे ही चलाओगे मौत देखे, उसके बाद फिर ब्रेक ही लो, खाली चाबी पीछे करने पर। गेम कंट्रोल में यही खासियत है, खाली चाबी पीछे करो तो एक धक्का लेगा और लेकर के रुकेगा। আমরা দেখেছি, আমরা জোকা থেকে যখন চলতাম ট্রাম নিয়ে, হর সময় আমাদের টার্গেট থাকতো বাচ্চা দেখলে কি ড্রেস পরেছে, কোন স্কুলে, লয়লা স্কুল না মিন্টের স্কুল, সেইখানে আমাদেরকে সাবধান থাকতে হবে যে হ্যাঁ আমার দুটো লোক আছে, আমাকে কন্ডাক্টর বেল না দিলেও আমাকে দাঁড় করতে হবে। বাচ্চাকে মা তুলে বাস ট্রামে চলে যেত বাড়ি। 1943 সালের ফেব্রুয়ারি মাসে নবনির্মিত হাওড়া ব্রিজের মাধ্যমে কলকাতার ট্রাম পরিষেবা হাওড়ার ট্রাম পরিষেবার সঙ্গে যুক্ত হয়। স্বাধীনতা লাভের পরবর্তী 2 দশকে নোনাপুকুর সেন্ট্রাল ওয়ার্কশপে প্রথম যুগের বেশ কিছু এ থেকে আই ক্লাসের বৈদ্যুতিক ট্রামগুলির প্রয়োজনীয় পরিবর্তন ঘটিয়ে এম ক্লাস ট্রাম তৈরি হয়। 1951 সালে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে একটি চুক্তির বলে ক্যালকাটা ট্রামওয়েজ অ্যাক্ট 1951 পাশ হয়। এই আইন অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার ট্রামওয়েজের সকল স্বত্বাধিকার 1 জুন 1972 বা তার 2 বছরের নোটিশে অধিগ্রহণ করার অধিকার প্রাপ্ত হয়। এই সময়ই ট্রাম পরিষেবায় ডিপো অনুযায়ী রঙের পরিবর্তে প্রাথমিকভাবে 1 থেকে 50 অবধি রুট নম্বর প্রদান করা হয়। (1964 সালের বম্বে শহরে ট্রাম পরিষেবা বন্ধ হওয়ার পর 45 জোড়া ট্রাম কলকাতায় নিয়ে আসা হয়। এগুলি পরিচিত ছিল পে অ্যাজ ইউ এন্টার বা পেই নামে। 1967 সালের 19 জুলাই ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি অ্যাক্ট পাশ হয় এবং এই আইন বলে পশ্চিমবঙ্গ সরকার ট্রামওয়ে কোম্পানির পরিচালন ভার অধিগ্রহণ করেন। 1970 থেকে 1973 সালের মধ্যে হাওড়া থেকে বাঁধাঘাট, শিবপুর, নিমতলা প্রভৃতি রুট বন্ধ হয়ে যাওয়ার আবহে হাওড়ার বেশ কিছু দ্বিমুখী ট্রামকে প্রয়োজনীয় পরিবর্তন সহ কলকাতা ট্রাম পরিষেবার অন্তর্ভুক্ত করা হয়। এই দশকেই 2টি প্রথম শ্রেণী বিশিষ্ট সুন্দরী ট্রাম পরিষেবা কলকাতার বুকে শুরু হয়। 1976-এর 8ই নভেম্বর ক্যালকাটা ট্রামওয়েজ অর্ডিন্যান্স প্রয়োগ করে ট্রাম কোম্পানি এবং তার সমস্ত সম্পত্তি সরকার অধিগ্রহণ করে। 80-র দশকে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির শতবর্ষের আবহে এবং বিশ্ব ব্যাংক থেকে প্রাপ্ত অনুদানের সুবাদে গতি পায় ট্রাম পরিষেবা। 1985 সালের 17 এপ্রিল বিধাননগর টার্মিনাস চালু হয়, যা ছিল স্বাধীনতার পর ট্রাম পরিষেবায় প্রথম সম্প্রসারণ। পরের বছর 31 ডিসেম্বর বেহালা জোকা রুট সম্প্রসারণের কাজ শেষ হয়। 1987 এবং 1988 সালের মাঝামাঝি বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানি এবং যেসব কোম্পানি থেকে আরও বেশ কিছু রোলিং স্টক কলকাতার ট্রাম পরিষেবায় যুক্ত হয়। 21 শতকে প্রত্যাশিত পরিবর্তনের সঙ্গে সঙ্গে কাঠের পরিবর্তে ফাইবার বডির ট্রাম পরিষেবা শুরু হয় কলকাতায়। 2016 সালের 8ই জুন ক্যালকাটা ট্রামওয়েজ কর্পোরেশন,
ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং ওয়েস্ট বেঙ্গল সারফেস ট্রান্সপোর্ট কর্পোরেশনের অন্তর্ভুক্তিকরণ ঘটে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন গঠিত হয়। ছোটোবেলাতে ট্রামে এবং বাসে ডবল ডেকার বাস ছিল, এই দুটোই ছিল আমাদের আনন্দের জায়গা, যেটা চড়ে আমরা শনি রবিবার দিন শহর দেখতাম, ঘুরতাম। এটাতে সুবিধে হয়েছে কি, আমি আমার যারা নেবার, আমার অন্য সহনাগরিক, তাদের আমি খুব ভালোভাবে চিনতে পারি, দেখতে পারি, এবং তাদের সুখ দুঃখ কথাবার্তা একই সঙ্গে পাশাপাশি বসে যাচ্ছি, ফলে তাদের সঙ্গে আমার ইন্টিমেসিটা খুব বেশি হয়েছে, ফলে সোশ্যালাইজেশনটা এটাতে খুব বেশি হয়। আর ট্রামে বাসে তো কোনো বাধ্যবাধকতা নেই, ভাড়াও খুব কম, আমি যে কোনো জায়গা সারা শহর এক্সপ্লোর করেছি, এবং স্কুল পালিয়েও আমি যেতাম, ধরাও পড়েছি অনেক জায়গায়। আর ট্রামও যখন উঠে যাবে হচ্ছে, তখন আমার নিজের এক্সিস্টেন্সের একটা অসুবিধে হতো যে আমি তাহলে তো ইমোবিলাইজড হয়ে যাচ্ছি, আমার আসা যাওয়া তো সব জায়গাতে আটকে যাচ্ছে। তো সেইখান থেকেই আমি ট্রাম বাঁচানোর জন্যে এসেছি, যাতে আমার মতন আরও অনেকেও যারা নির্দ্বিধায়, ট্রাম তো আমাদের ছোটোবেলায় প্রাইভেট কারই ছিল, 24 ঘন্টা, সেই ভোর 4টে থেকে রাত 12টা যেখানে খুশি যাব, গাড়ি পাবোই পাবো, 2-1 মিনিট দাঁড়ালে ট্রাম আসবে। এবং তখন আমি এসপ্ল্যানেডে গিয়ে এত ধরনের ট্রাম থাকতো যে কোন মডেলের ট্রামে উঠবো, কোন জানলার ধারে বসবো, কোন দিকে রোদ পড়বে, কোন দিকে ছায়া থাকবে, আমার যেরম ইচ্ছে ফার্স্ট ক্লাসে উঠবো কি সেকেন্ড ক্লাসে উঠবো, এই সমস্ত আমি সিদ্ধান্ত নিতাম, এইভাবে আমি চলতাম। ফলে তখন একটা লাইফে ফ্রিডম ছিল এবং কোথাও কোনো আটকে যাওয়ার ভয় ছিল না। 1994 সালে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে কলকাতায় পদার্পণ করেন রবার্তো ডি অ্যান্ড্রি। কলকাতার সুবিস্তৃত ট্রাম নেটওয়ার্ক দেখে পেশায় ট্রাম চালক ও কন্ডাক্টর রবার্তো অনুভব করেন দেশ কাল সীমানার গণ্ডি ছাড়িয়ে তার নিজের শহর মেলবোর্ন এবং কলকাতা কোথায় যেন এক হয়ে গেছে। এসপ্ল্যানেড থেকে ট্রামে চেপে তিনি পৌঁছে যান বেলগাছিয়া। মেলবোর্নের এই ট্রামওয়ালাকে সাদর আপ্যায়ন করেন বেলগাছিয়া ট্রাম ডিপোর কর্মীরা। দেশে ফেরার পর রবার্তো শিল্পী মিক ডগলাস এবং মেলবোর্নের ট্রাম কর্মীদের সঙ্গে আলোচনায় বসেন। সিদ্ধান্ত হয় কলকাতা এবং মেলবোর্নের মধ্যে রচিত হবে এক অভূতপূর্ব ট্রাম মৈত্রী। 1996 সালে রবার্তোর উদ্যোগেই কলকাতার ট্রামের উন্নতিকল্পে শুরু হয় ট্রাম যাত্রা। সেই শুরু। মাঝে কয়েকটি বছর বাদ দিয়ে বিগত 2.5 দশক ধরে প্রায় নিয়মিত পালিত হচ্ছে দুই শহরের অগণিত ট্রাম প্রেমীদের বাৎসরিক ট্রাম উৎসব। ট্রাম যাত্রা উপলক্ষে বিভিন্ন সময় পথে নেমেছে বন্ধু, ক্যালবোর্ন, সুন্দরী, পরিবেশ বন্ধু, গীতাঞ্জলি প্রভৃতি বিভিন্ন ট্রাম। 2016 সালে কলকাতায় গড়ে ওঠে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন নামে একটি অরাজনৈতিক ট্রাম প্রেমীদের সংগঠন, যারা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন ট্রামকে বাঁচিয়ে রাখার এবং পরিবেশ বান্ধব পরিবহন মাধ্যম হিসেবে ট্রামের প্রয়োজনীয়তা জনমানসে ছড়িয়ে দেওয়ার। ট্রাম যাত্রার সফল রূপায়ণে রবার্তো পাশে পেয়েছেন ট্রাম প্রেমী এই বন্ধুদের। 1990-তে একটা খবর বেরোয় যে লোকসান কমানোর জন্যে ট্রাম কোম্পানি বাস চালাবে। তখন বাসের লোকসান মাথা পিছু যাত্রী বলুন বা পার কিলোমিটার কস্ট বা যে কোনো ইন্ডেক্সে বাসের লোকসান ছিল ট্রামের থেকে বেশি। এবং তখন দেখা গেল একের পর এক ট্রাম ডিপো ভেঙে ফেলা হচ্ছে, বাস নিয়ে আসা হচ্ছে, একটা তাণ্ডব চলছে। তো সেই সময়তে তো আমরা কাউকে চিনতাম না, আমরা কেউই।
নাগরিকদের মধ্যে একটা অসন্তোষ ছিল, কারণ বহু লোক ট্রাম ব্যবহার করতো এবং তাদের যে বিকল্প অটোরিকশা বা প্রাইভেট বাস বা ট্যাক্সি যেগুলো বলা হলো, সেগুলো কোনোটাই লোকের কাছে ততটা গ্রহণযোগ্য নয়, বিভিন্ন কারণ আছে। তা এই সময়তে আমি পৃথিবীর, তখন ইন্টারনেট এইসব ছিল না, পৃথিবীর বহু জায়গাতে আমি চিঠি লিখেছিলাম এরোগ্রামেতে বা হাতে লিখে, যে আমাদের এরকম ট্রামের সব কিছু রয়েছে, সেটাকে ধ্বংস করে ফেলার পরিকল্পনা করা হচ্ছে। আরেকটা কথা, সেই সময়তে কিন্তু আমি ওয়ার্ল্ডের ট্রাম রিভিউ করে দেখেছি যে পৃথিবীর সব দেশে ট্রাম ফিরে আসছে। মানে 1940s 50s যে সব শহর থেকে ট্রাম উঠে গিয়েছিল, তারা আবার প্রত্যেকে ট্রাম নিয়ে আসছে। আর ট্রাম ফিরে আসার প্রধান কারণ হচ্ছে ইকোনমিক সাকসেস, কারণ ইকোনমি না থাকলে আপনার কোনো জিনিস সাস্টেন করতে পারবে না। তা এই সময়তে আমি অনেক দেশে লিখেছিলাম, তার মধ্যে বেলজিয়ামের একটা এরকম পাবলিক ইউটিলিটি ইউনিয়ন আছে, আর মেলবোর্নেও আছে। তা মেলবোর্নে যখন লিখেছিলাম, যে কোনোভাবেই হোক এই চিঠিটা ওই রবার্টো বলে যে ভদ্রলোক ট্রাম ড্রাইভার কাম কন্ডাক্টর, তার হাতে যায় এবং উনি কলকাতায় আসেন খুব সম্ভবত 94-এ প্রথম। তা এসে উনি সব দেখেন এবং দেখে উনি ক্যালকাটা মেলবোর্ন মৈত্রী ট্রাম যাত্রা যেটাকে বলেন, ওটার আসল উদ্দেশ্য হচ্ছে যে কলকাতা ট্রামের যে অ্যাসেটটা রয়েছে সেটাকে ধ্বংস না করা এবং এটাকে পূর্ণমাত্রায় এর ব্যবহার করা, এইটাকে প্রচার করার জন্যই উনি এসেছিলেন। উনি একাধিকবার এখানে এসছেন, কখনো একা, কখনো দুজন, কখনো 4 জন, কখনো 17-18 জনের একটা টিম নিয়ে এসছেন নিজেদের খরচে, এবং তার সঙ্গে প্রচারের জন্য প্রচুর কার্ড, লিফলেট, ফটোগ্রাফি, অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলেন। সেই তুলনায় আমরা ওনাদের বলতে গেলে কিছুই দিইনি। এবার দেখা যেত যে যখনই ওনারা আসছেন, শহরে ট্রাম যাত্রা হচ্ছে, খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে ট্রামকর্তারা এবং পরিবহনের লোকেরা লাফালাফি করছে এবং সব কিছু প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা এই করব তাই করব। কিন্তু যে মুহূর্তে তারা শহর ছেড়ে চলে যাচ্ছেন, তখনই সেই আগের অবস্থায় ফিরে আসছে, মানে কোনো সময়ই লাগে না, এবং উত্তরোত্তর পরিস্থিতি খারাপের থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। 2016-তে তখন এসপ্ল্যানেডে যখন ওই রবার্টোকে একটা সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তখন আমরা অনেকেই ছিলাম যারা ট্রামের পক্ষে, আমরা নিজেদের অতটা চিনতাম না। তখন আমরা ওখানে একটা ঠিক করি যে এটা তো পুরোপুরি বিদেশিদের কাজ নয়, আমাদের জিনিস আমাদেরই চেষ্টা করে এটাকে রাখতে হবে। সেই তখনই আনঅফিসিয়ালি সিটিইউ এরম একটা নাম দিয়ে তৈরি হয়। পরবর্তীকালে এটার ধরুন রেজিস্ট্রেশন করা, প্যান কার্ড করা, ব্যাংক অ্যাকাউন্ট করা, এইসব অফিসিয়াল কাজগুলো আমরা করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, যে কলকাতা ট্রাম যেরকম ছিল সেই অবস্থাতে এটাকে ফিরিয়ে আনতে হবে। বেশিরভাগ রুটই বন্ধ, সেই জন্য আমরা অ্যাওয়ারনেস বাড়ানোর জন্যে অনেক ধরনের কাজ করেছি। সেগুলো হচ্ছে পোস্টারিং করা, কনভেনশন করা, সেমিনার করা, এক্সিবিশন করা, তারপরে লিফলেট বিলি করা, বিভিন্ন ডিপোতে গিয়ে ডেমনস্ট্রেশন করা। তো আমরা একটা গ্রুপ আছি, আমরা বলি আমাদের ট্রাম যাত্রা বলে একটা গ্রুপ আছে। এটা অস্ট্রেলিয়া মেলবোর্ন ক্যালকাটা ট্রামওয়ে ফ্রেন্ডশিপ গ্রুপ। বেসিক্যালি দেয়ার আর পিপল ফ্রম ক্যালকাটা, ফ্রম অস্ট্রেলিয়া, যারা ট্রাম ভালোবাসে, যারা ট্রামের জন্য কেয়ার করে, তাদের নিয়ে এই সংগঠন। ট্রাম যাত্রা, it's a জার্নি বাই ট্রাম, বাট it's also spiritual journey. We are talking about a spiritual journey, কারণটা কি, জার্নি দেখুন, কিন্তু জার্নি মানে কিন্তু এরম না আপনাকে ওই বাক্সের মধ্যে পুরো দিলে একটা জায়গায় পৌঁছে না, নট দ্যাট। জার্নি মানে হাউ ইউ আর মেকিং দ্যাট জার্নি, how enjoyable is that journey, how comfortable, when you are inside a tram, you look at the outside, it's beautiful. That's very important. We are talking about that is called tram journey. ট্রামটা কলকাতার জন্য একটা অপরিহার্য যানবাহন ব্যবস্থা। সেই জন্য আমরা ভাবলাম যে আমাদের থিম করলাম আমরা হেরিটেজ, ক্লিন এয়ার, গ্রিন মোবিলিটি, এবং দেখলাম 3টে জায়গাতেই কিন্তু ট্রাম মানে ওতপ্রোত হয়ে জড়িয়ে। আপনি যদি হেরিটেজ বলেন, কলকাতা থেকে আর কি বড় হেরিটেজ হতে পারে, তাই না? আপনি যদি ক্লিন এয়ার বলেন, আর কোন আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম ক্লিন এয়ার দিতে পারে? আর যদি গ্রিন মোবিলিটি বলেন, অফকোর্স জিরো কার্বন এমিশন, ঠিক আছে না? এর থেকে তো ভালো কিছু হতে পারে না। সেই জন্য ওটাই আমরা থিম করলাম। আর একটা আমরা যেটা ভাবলাম যে একটা প্রতিষ্ঠান, মানে ক্যালকাটা ট্রাম তো লিজেন্ড কলকাতার জন্য, তাই না? 100 বছর এখনও চলছে। সেই তার জন্মদিন হচ্ছে, মানে কিন্তু আনসিন, কেউ কোনো কথা বলবে না, এটা কিরকম করবো? অ্যাজ এ ট্রাম যাত্রা people, Tram Darpan members, we thought let's celebrate, let's even talk about it, let's paint it, let's talk about it, let's make stories.
কলকাতার ট্রাম একটা শুধু গর্ব বা ঐতিহ্য না, এটা আমাদের একটা পরিবেশ বান্ধব যান এবং আমি আশা করব সিটিইউ এর বাকি সবার সঙ্গেও যে সরকার থেকে ওরা বিভিন্ন রকমের স্টেপস নিন যাতে ট্রামটা মেনটেন হতে পারে। আমার প্রথম ট্রাম যাত্রা, আমি বর্ধমান থেকে পড়াশোনার সূত্রে আমি কলকাতায় থাকছি, এই যে ভাবতেও পারিনি যে কোনোদিন এই ট্রাম যাত্রার হব। ট্রাম আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে যাবে। একশো 50 বছরের উপলক্ষে 3টে গাড়ি আমরা সাজিয়েছি। তার মধ্যে একটা গাড়ি ধর্মতলা এখনও আছে, সেই গাড়িটা 1938 সালের গাড়ি। তো আর এই গাড়িটা হচ্ছে 1948-এর গাড়ি। সব ওই ইন্ডিপেন্ডেন্স এরার সময়কার। We have done a lot of works like tram ঠিক করা, it is a very main factor আর কি। বসে সারা কাল আর রাজকন্যার বসে সারা কাল আর রাজকন্যার Experience with this tram jatra has really been superb. Okti Victor Balo, it's very special. Melbourne's the only true surviving tram system in Australia, and of course Kolkata, it's the same story in India. Well, my experience as a Melbourne tram conductor was unique. Melbourne is the only true surviving tram system in the English-speaking world. So we had a tradition of performing conductors, singing conductors, poetry conductors, storytelling conductors, conductors that flipped their tupi up and down, circus conductors. We had a rich tradition of tram conductors that not only collected tickets, fares please, tickets thanks, or gave mothers with children assistance, but we also entertained. A small group of us entertain the passengers on a daily basis. Special to Melbourne.
biodiversity, the plants and the animals of Australia and India. Trams pollution free. The Great Indian Hornbill we painted on the front of the Puribesh Bondu tram. So we give to everyone animals from Australia and India. So we have the Great Indian Hornbill. We're thinking that trams are a good citizen for the environment. Wellington, Shambhajajabe! So we do this here is the insects. What a marvellous experience. My first time to Calcutta with Roberto, my friend. He said, come along. He said, Calcutta is a city of joy, and it has been so much joy. The tram junta is fantastic. So many people who are so interested in maintaining the trams of Calcutta, not just for heritage, but as a place where you've got a balance between trains, buses, cars and trams. শেষ ট্রাম মুছে গেছে, শেষ শব্দ যখন উচ্চারিত হয়, অথবা চলতি ট্রামের অচেনা চোখ যখন কাউকে খুঁজে বেড়ায় কবিতার পাতায়, তখন ট্রাম হয়ে ওঠে এই তিলোত্তমার একটা চরিত্র। নামী কোনো লেখকের এক চরিত্র যখন ট্রাম ধরার জন্য হেদর ধারে এসে উপস্থিত হয়, তখন সে হয়ে ওঠে গল্পের অলংকার। আর রবি ঠাকুর তো কবেই বলে গেছেন, রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। সংস্কৃতির অপরিহার্য অংশ যদি ছায়াছবি হয়, তাহলে সেখানেও তার অবাধ বিচরণ। কত পরিচালক ট্রামকে ব্যবহার করেছেন, সে হয়ে উঠেছে বিখ্যাত কিছু দৃশ্যের অনিবার্য অঙ্গ। কলকাতা মহানগরীর বুকে তার সুদীর্ঘ যাত্রাপথে বহু চড়াই উতরাইয়ের সাক্ষী থেকেছে ট্রাম। কখনো সে হয়েছে উন্মত্ত জনরোষের শিকার, আবার কখনো ভাড়া বৃদ্ধির আবহে থমকে গিয়েছে তার চাকা। বারে বারে সে অভিযুক্ত হয়েছে ধীর গতি এবং যানজট সৃষ্টির অভিযোগে। কখনো মেট্রো রেলের নির্মাণ কাজের জন্য, কখনো সেতুর স্বাস্থ্যের কারণে, আবার কখনো বা ঘূর্ণিঝড়ের কারণে স্তব্ধ হয়েছে তার গতি। বিগত দশকে উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে ট্রাম রুটের সংখ্যা। দূষণ এটা একটা সব থেকে বড় পৃথিবীতে থ্রেট, মানে সব কিছুই প্রায় পাল্টে যাচ্ছে খারাপের দিকে। সারা পৃথিবী এই নিয়ে অত্যন্ত দুশ্চিন্তা আমরা প্রায় দেখি, তারা গ্লোবাল এটা নিয়ে আলোচনা হয় এবং সেটা নিয়ে যত দূষণমুক্ত এই ট্রাফিক ব্যবস্থা হওয়ার অত্যন্ত প্রয়োজন, যেটার কারণে কলকাতার ট্রাম লাইনের গুরুত্ব অতীতে একটা সময় যেভাবে ভাবা হতো আজকে অনেক পরিবর্তন হয়েছে, যে কারণে এখন কিন্তু সুকরিত পরিকল্পনা করে মানে মেট্রো রেল যে এলাকা দিয়ে চলবে না, বিশেষ করে উত্তর দক্ষিণে মেট্রোগুলো কিন্তু অ্যাক্রস পূর্ব পশ্চিমের অনেক জায়গায় যেখানে মানে ওই মেট্রো হওয়া সম্ভব নয়, হবার সম্ভাবনা কম, সেখানে পরিকল্পনা করে সুষ্ঠুভাবে ট্রামের ব্যবস্থাটাকে রাখাটা অত্যন্ত প্রয়োজন। কারণ আমাদের একটা সবথেকে বড় কনসার্ন আমাদের শহরে, বিশেষ করে ভারতবর্ষে এবং পৃথিবীতে, কারণ দূষণ যে শহরগুলোতে আছে পৃথিবীতে অনেকটা মানে জায়গায় খুব অ্যালার্মিং জায়গায় কলকাতা শহর তার মধ্যে একটা, কারণটা আমরা বুঝতেই পারি। এবং যে কারণে এটা সুষ্ঠু পরিকল্পনা করে যে ট্রামগুলো এখন কোন রাস্তায় চলতে পারে, যেখানে যে প্রয়োজন যে রাস্তায়, যেখানে যে মানুষেরা যাতায়াত করেন পায়ে হেঁটে পাতেও, সেইটা কিন্তু করাটা অত্যন্ত প্রয়োজন। এবং এটাকে তুলে দেওয়া এটা কিন্তু এটা অত্যন্ত আমি বলব নাগরিকের জন্য একটা ভয়ঙ্কর বিপজ্জনক সিদ্ধান্ত হবে। ঔপনিবেশিক যুগ থেকে শুরু করে উত্তর ঔপনিবেশিক যুগ পর্যন্ত তিলোত্তমার বুকে
ট্রাম শুধুমাত্র গণপরিবহনের সফল মাধ্যম হয়ে ওঠেনি, সে মিশে গেছে আমাদের চেতনে, মননে। তাই কলকাতার জীবন্ত দলিল ট্রাম পরিষেবার সংরক্ষণ এবং বিস্তার একান্ত জরুরি। এই দায় শুধু ঐতিহ্য রক্ষার নয়, এই দায় পরিবেশ রক্ষারও।